ছোট্ট মেঘ যে ভাগ করতে চাইত না। সবুজ এক উপত্যকার অনেক উপরে থাকত একটি ছোট্ট নরম মেঘ। তার নাম ছিল পাফি। পাফি আকাশে ভেসে থাকতে আর নিচের পৃথিবীকে দেখতে খুব ভালোবাসত। কিন্তু পাফির একটা সমস্যা ছিল, সে কিছুই ভাগ করে নিতে চাইত না। একদিন সূর্য খুব জোরে আলো দিল, আর নিচের নদী আর হ্রদগুলো শুকিয়ে যেতে শুরু করল। গাছগুলো ক্লান্ত দেখাচ্ছিল, আর প্রাণীরা পানির খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। পাফি, পাশের এক জ্ঞানী বুড়ো মেঘ বলল, এখন সময় হয়েছে তোমার জল ভাগ করে দেওয়ার, বৃষ্টি নামাও। না, আমি চাই না, পাফি বলল। আমি যদি আমার জল দিয়ে দিই তাহলে আমি ছোট হয়ে যাব আর আগের মতো সুন্দর থাকব না। দিন কেটে গেল, আর পাফি তার সব জল নিজের কাছেই রেখে দিল। নিচে ঘাসগুলো বাদামি হয়ে গেল, ফুলগুলো ঝুলে পড়ল, আর প্রাণীরা তৃষ্ণায় কষ্ট পেতে লাগল। এক বিকেলে পাফি দেখল একটি ছোট্ট পাখি উড়তে পারছে না ঠিকমতো। সে খুব দুর্বল আর ক্লান্ত দেখাচ্ছিল। দয়া করে, পাখিটি কাঁপা গলায় বলল, আমাদের বৃষ্টি দরকার, বৃষ্টি না হলে আমরা বাঁচতে পারব না। পাফি এমন একটা অনুভূতি পেল যা সে আগে কখনো পায়নি, দুঃখ। সে বুঝতে পারল তার সিদ্ধান্ত অন্যদের কষ্ট দিচ্ছে। একটা গভীর শ্বাস নিয়ে পাফি বলল, ঠিক আছে, আমি ভাগ করে নেব। ধীরে ধীরে পাফি তার জল বৃষ্টির মতো ঝরাতে শুরু করল। ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়তেই উপত্যকাটা আবার জীবন্ত হয়ে উঠল। নদীগুলো ভরে গেল, ফুলগুলো ফুটে উঠল, আর প্রাণীরা আনন্দে নাচতে লাগল। পাফি যখন ছোট হয়ে যাচ্ছিল তখন একটা আশ্চর্য ঘটনা ঘটল। সে নিজেকে আরও হালকা, আরও খুশি আর আগের চেয়েও বেশি সুন্দর মনে করল। জ্ঞানী মেঘটি হাসল আর বলল, দেখেছ পাফি, ভাগ করে নিলে তুমি কমে যাও না, বরং আরও বড় হয়ে ওঠো। সেই দিন থেকে পাফি আর কখনো ভাগ করে নিতে পিছুপা হয়নি।